আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে দেশি মুরগির বাচ্চা কীভাবে বোর্ডিং করতে হয়। একদিন বয়সের বাচ্চা আসলে যারা এটা আনেন তারা আসলে বোর্ডিংটা কীভাবে করতে হয় এটা আসলে অনেকে জানেন বা অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে ভাই বোর্ডিংটা দেশি মুরগির বাচ্চার বোর্ডিংটা কীভাবে করব, বা দেশি মুরগির বাচ্চার বোর্ডিং যখন আমি করব তখন আমাদের এই বোর্ডিং হাউসে তাপমাত্রাটা কতটুকু রাখতে হবে এবং কতটুকু জায়গার মধ্যে আসলে কয়টা দেশি মুরগির বাচ্চা বোর্ডিং করা যায় এবং এখানে কি কি দেওয়া হয় এবং প্রথম দিন থেকে একদম 20 দিন পর্যন্ত বোর্ডিং থাকাকালীন অবস্থায় আসলে এটার পরিচর্যাটা কিভাবে করতে হয় এই ব্যাপারটা আজকে আমি আপনাদেরকে জানাবো। আর এটা আমাদেরকে জানাবে রনি ভাই, যে এই খামারটির মালিক, উনি এটা শুরু করছেন। তো আজকে আমরা রনি ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে দেশি মুরগির বাচ্চা একদিন থেকে 20 দিন পর্যন্ত কীভাবে বোর্ডিং করতে হয় এবং টোটাল বিষয়টা আজকে আমরা জানবো। আশা করি সবাই আপনি আমাদের সাথেই থাকবেন। রনি ভাই, এটা তো আপনার একদিন বয়সের বাচ্চা এবং এটা আজকে নিয়ে আসছেন, এটা 20 দিন আপনি বোর্ডিং করবেন। হ্যাঁ, শীতের সময় আপনার 2 থেকে 3 সপ্তাহ আপনার বোর্ডিং করা লাগবে। গরমের সময় 1 সপ্তাহ। আচ্ছা, গরমের সময় 1 সপ্তাহ হলেই না। শীতের সময় 2 থেকে 3 সপ্তাহ আপনার লাগতে হবে যদি ঠান্ডা থাকে। আচ্ছা, ঠান্ডা না থাকলে আপনার লাগবে না। রনি ভাই, এখানে তো 180 পিসের মতো আপনার দেশি মুরগির বাচ্চা আছে এবং একদিনকার বয়স, তো আপনি এটা বোর্ডিং করতেছেন। আচ্ছা, তো আপনি একটু আমাদেরকে বলেন যে এই 180 পিস বাচ্চার জন্য কতটুকু জায়গা আপনি এটা আপনার 20 থেকে 25 স্কয়ার ফিট লাগবে 180 পিসের জন্য। আচ্ছা, পরে আস্তে আস্তে বাড়াতে হবে, পরে মানে দিন যাবে আর বাড়াতে হবে। অবস্থায় এই এতটুকু ঘর আসলে কয়দিন থাকবে? 1 সপ্তাহ। 1 সপ্তাহের মতো থাকবে। 1 সপ্তাহ থাকবে। আচ্ছা ভাই, এই যে বোর্ডিং এর জন্য যে হাউসটা আপনি করছেন, তো এই যে এটা আসলে প্রথম থেকে যদি একটু বলতেন, আপনি আসলে প্রথমে কি দিয়েছেন? এটা আমরা প্রথমে তুষের উপরে আপনার কার্টন আছে, এরপরে আমি কাগজ দিব, পেপার পেরে আমি দিব। তো সেটা পেপারটা এখনো আমার আসেনি, পেপারটা দেবো। তো প্রথমে আপনার 1 থেকে 1.5 ঘন্টা আপনার লাইসোভিটের পানি, তারপর 1 ঘন্টা পরে আমি ভুট্টায় আপনার সামান্য কিছু খাবার দিব। প্রথমে 1 থেকে 1.5 ঘন্টা পরে পানি দিবেন আপনি? পানি লাইসোভিটের পানি। আচ্ছা, লাইসোভিটের পানি। হ্যাঁ। আচ্ছা, এই যে তুষ যে আপনি যে দেখতে পাচ্ছেন, তুষ দিবেন, এটা কি শুধু তুষ নাকি আরো কিছু? শুধু তুষ। এটা শুধু তুষ। তুষটা আসলে এটা পরিমাণ মতো দিতে হয়? হ্যাঁ, পরিমাণ মতো, অল্প সামান্য। ওইটার উপরে আপনার কাগজ থাকবে। আচ্ছা, ওইটার উপরে কাগজটা আপনি থাকবে যাতে নিচের ঠান্ডাটা যেন উপরে না আসে। আচ্ছা, এটা এখানে তো মূলত আসলে মুরগিগুলোকে রাখতে হয় যে গরম রাখার জন্য, যাতে মুরগি ঠান্ডা মারা না যায়। জি জি। আচ্ছা, এই যে এখন কি ভাই এটা কোনো ভ্যাকসিন দিতে হবে কিনা? না, এটা আপনার 5 দিন বয়সে রানীক্ষেতে ভ্যাকসিন দিতে হবে। আচ্ছা, 5 দিন বয়সে। 5 দিন বয়সে। তারপরে আপনার 11 দিন বয়সে হচ্ছে আপনার গাম্বুরো। আচ্ছা, তারপর 18 দিন বয়সে আবার গাম্বুরো এবং 24 দিন বয়সে আবার রানীক্ষেত। আচ্ছা ভাই, এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে বোর্ডিং করতেছেন, লাইট লাগাইছেন, আসলে এখানে লাইট কতগুলো আছে? এখানে লাইট আছে আপনার পরিমাণ মতো দিতে হয়। এখন এখানে 95 ডিগ্রি ফারেনহাইট আপনাকে টেম্পারেচার মেনটেন করতে হবে। সেটার জন্য আমার যে লাইট লাগবে আমাকে সেটাই দিতে হবে। হয়তো 200 ওয়াট লাগলে 200 ওয়াট দিতে হবে, 100 ওয়াটের 4টা লাগলে 100 ওয়াট দিতে হবে। গরমের সময় আপনি 100 ওয়াট হলেই হয়ে যায়। এখন এখানে আমার 2টা 200 ওয়াট আছে এবং 2টা 100 ওয়াট আছে। আচ্ছা, এই যে 95 পর্যন্ত যে আপনার এটা আপনার তাপটা রাখতে হবে, এটা আসলে কতদিন রাখতে হবে? এটা 1 সপ্তাহ। 1 সপ্তাহ পরে? 1 সপ্তাহ পরে 90 ডিগ্রি। আচ্ছা, তারপরে আপনার 85 ডিগ্রি। আচ্ছা, তার মানে হচ্ছে 1 সপ্তাহ পর 5 ডিগ্রি করে কমাতে হয়। আচ্ছা, তো ভাই এই যে আমরা যে আপনার দেখতেছি যে পানি দিচ্ছেন আপনি, না যে এগুলো হচ্ছে মুরগি খাবে? জি জি। আচ্ছা, তো এইখানে এখন 1 থেকে 1.5 ঘন্টা পানি খাবে, তারপরে আপনার খাবার। তারপরে আপনি খাবারটা কি দিবেন? খাবার আপনার ওই ভুট্টা ভাঙ্গা। এটা কি খেতে পারবে কিনা এত ছোট বাচ্চা? এটা না, ছোট একদম গুঁড়া করে, ওইটা ভাঙ্গা না, একদম মিহি যেটা গুঁড়া সেটা। আচ্ছা, একদম পাউডারের মতো যেটা। এটা কিভাবে দিবেন আপনি? এটা আপনার পেপারের উপরে ছিটিয়ে দিতে হবে। প্রথমে পেপারের উপরে 2-3 দিন, একদিন পেপারের উপরে ছিটানো থাকবে, তারপর আপনার খাবারের পাত্রে দিতে হবে। আচ্ছা ভাই, যে 95 যে তাপমাত্রা যে থাকবে, আসলে এটা আসলে আপনারা বুঝেন কিভাবে? এটা আপনার এখানে একটা ম্যানুয়াল থার্মোমিটার আছে। এই থার্মোমিটারে আপনার থাকবে, এটাতে আপনার 95 ডিগ্রি উঠবে। যে এখন আপনার যে 95 ডিগ্রি কিছু উপরে আছে, তো এটা আমি পরে মেনটেন করে নিব। আচ্ছা, যে 95 যে আছে ভাই, এটা আমরা বুঝবো কিভাবে? এটা এখানে আপনার লেখাই আছে কোন পর্যন্ত 100, যে এখানে আপনার ফারেনহাইটের আপনার টেম্পারেচার এটা লেখাই আছে। সেটা তো আমি বুঝলাম। জি, 95 বুঝতে যে আসলে এটা এখন তাপমাত্রাটা আছে, এটা আমরা কিভাবে বুঝব? এখানে এই যে আপনার পারদের এটা দেখলেই বোঝা যাবে। পারদের? জি, পারদের এটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে এই যে লাল দাগ যেটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল দাগটা, মাঝের যে লাল দাগটা সেটা। আচ্ছা, এটা থেকে আমরা বুঝতে পারবো যে আপনার এই এখন কত পর্যন্ত, হ্যাঁ, এখন কত পর্যন্ত তাপমাত্রাটা আছে।
রনি ভাই আমরা তো আপনার কাছ থেকে জানলাম যে আসলে দেশি মুরগির বাচ্চাগুলো কিভাবে বোর্ডিং করতে হয়, এটা শীতকালীন এবং গরমকালীন কি প্রায় সেম নাকি সবকিছু? না, শীত এবং গরমের মধ্যে পার্থক্য আছে। যে গরমের সময় আপনি 1 সপ্তাহ ব্রুডিং দিলেই হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ। আর শীতের সময় আপনার 3 সপ্তাহ লেগে যেতে পারে অনেক শুধু সময়। বোর্ডিংটা আসলে একটু তফাৎ। হ্যাঁ, শুধু ব্রুডিংটা তফাৎ, বাকিটা সব এক। খাবার এবং ভ্যাকসিন সব এক, সব এক। শুধু বোর্ডিং এর শুধু সময় ব্রুডিংটা আলাদা। আসলে কম এবং বেশি ঠান্ডা লাগলে আপনি বাইরে ছাড়তে পারবেন না, যদি সত্যি প্রভাব হয় সে সময় আপনি বাইরে ছাড়তে পারবেন না। আচ্ছা সে সময় আপনার ঘরের মধ্যেই লাইট বেশি দিয়ে আপনাকে রাখতে হবে। আচ্ছা। তো ভাই এই যে আপনার এই যে এখন যে 180 পিসের মতো মুরগি আছে, তো এখান থেকে আসলে ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে কিনা? ড্যামেজ, হ্যাঁ, কিছু তো ড্যামেজ থাকে আপনার, কিছু 2-1টা অসুস্থ থাকতে পারে, তারপর ডে বাই ডে আপনার 2-1টা মারা যেতে পারে আচ্ছা বিভিন্ন কারণে। আচ্ছা। রনি ভাই ভালো থাকবেন আপনি, আমরা দোয়া করি আপনার খাওয়াটা বড় হোক। আল্লাহ হাফেজ।